আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফ দরদিদান এন্টারপ্রাইজ থেকে বলছি। আজকে আপনাদেরকে কিছু কম্প্রেসার দেখাবো, অনেক হেভি কম্প্রেসার এবং আপডেট কিছু প্রাইস দেখাবো। সর্বপ্রথম দেখাতেছি এখানে আপনার হচ্ছে 10 লিটার। এই 10 লিটার রকেট ব্র্যান্ডের একটা এই কম্প্রেসার, সাউন্ডলেস এবং অয়েল ফ্রি। মাত্র দাম রাখতেছি আমরা 8,500 টাকা। এখানে একটা চাবির অপশন দেওয়া আছে, আপনারা চাইলে দুইটাও করে নিতে পারবেন। তারপরে হবে এখানে আপনার সার্ভিস ওয়ারেন্টি, প্রতি মালের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা। তারপরে এখানে আছে আপনার 24 লিটার। এই 24 লিটার অয়েল ফ্রি, সাউন্ডলেস, রকেট ব্র্যান্ডের অনেক হেভি প্রোডাক্ট। এটার দাম রাখতেছি আমরা মাত্র 9,000 টাকা। 9,000 টাকায় আপনি একটা সাউন্ডলেস রকেট ব্র্যান্ডের কম্প্রেসার পাচ্ছেন। এবার খুব কম রেটে আমরা মাল দিচ্ছি পুরো সারা বাংলাদেশ ব্যাপী। তারপরে হচ্ছে এখানে 50 লিটার, 50 লিটারও অয়েল ফ্রি এবং সাউন্ডলেস রকেট ব্র্যান্ড। এটার দাম হচ্ছে 13,500 টাকা। 13,500 টাকা একটা 50 লিটার সাউন্ডলেস কম্প্রেসার পাচ্ছেন আপনারা। তারপর সাউন্ডওয়ালা হবে, এখানে অয়েল দিতে হবে এবং হালকা সাউন্ড হবে, এটাও রকেট ব্র্যান্ডের। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় 50 লিটারের অয়েল দেওয়া সহ একটা কম্প্রেসার, মাত্র 12,000 টাকা। আপনারা যে কোনো স্প্রে কাজ, রঙের কাজ কিংবা গাড়ির চাকা টাকা হাওয়া দেওয়ার জন্য এগুলা সাধারণত ব্যবহার হয়। তারপরে এখানে আছে হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের 50 লিটার। এই হিরো ব্র্যান্ড খুব ভালো একটা ব্র্যান্ড, এটা সবাই চিনেন জানেন। এই হিরো ব্র্যান্ড সাউন্ডলেস এবং অয়েল ফ্রি, এটার দাম নিচ্ছি আমরা 16,000 টাকা। 50 লিটার, এটার মধ্যে আমাদের কাছে 60 লিটারও হবে এবং এই রকেট ব্র্যান্ডেরও আমাদের কাছে 60 লিটার হবে। 60 লিটার নিতে পারেন। তারপর 40 লিটার, 30 লিটার, সব ধরনের সাইজ আছে। সব মাল এখানে ডিসপ্লে দেওয়া সম্ভব হয় নাই আমাদের। তারপর এখানে আছে দেখেন বড় একটা কম্প্রেসার, এটা হচ্ছে 300 লিটারের 65 3 হেড। 65 3 হেডের একটা কম্প্রেসার রকেট ব্র্যান্ডের, 5.5 গোড়া মোটর, 100% কপার ওয়্যার। এটা দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা দামে। 45,000 টাকা 300 লিটার 5.5 গোড়া মোটরের একটা কম্প্রেসার দিচ্ছি রকেট ব্র্যান্ডের, মাত্র 45,000 টাকা। এবং এটার মধ্যে আমাদের 500 লিটার আছে, 100 লিটার আছে, 150 লিটার আছে, 200 লিটার আছে। সব মালের দাম সব বলা সম্ভব না। আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে কিংবা সরাসরি দোকানে চলে এসে আপনারা আমাদের সাথে কথা বলবেন। সব মাল আছে আমাদের কাছে। এটার 500 লিটারও দিচ্ছি মাত্র আপনার এই রকেট ব্র্যান্ডের 500 লিটারের কম্প্রেসার, মাত্র 90,000 টাকা দাম। তারপরে এখানে আছে হিরো ব্র্যান্ডেরও 300 লিটার এবং 500 লিটার। এটা ভিতরে বক্সের ভিতরে, এটা আমরা ডিসপ্লে করতে পারি নাই। এই হিরো ব্র্যান্ডের মাত্র 52,000 টাকা, 300 লিটার 3 হেড এবং 5.5 গোড়া মোটর, 100% কপার ওয়্যার, হিরো ব্র্যান্ড, মাত্র 52,000 টাকা। এবং এটার মধ্যে 500 লিটারও আছে। 500 লিটার 1,05,000 টাকা দাম। হিরো ব্র্যান্ডেরটা যদি নেন কেউ 500 লিটারের, সব 2S গ্যারান্টি। জি, সব 2 এর ওয়ারেন্টি আমরা ওয়ারেন্টিতে দিচ্ছি। হ্যাঁ, একদম সার্ভিস সম্পূর্ণ ফ্রি সার্ভিসে আপনারা 2 বছরের জন্য দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট। ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন, ফোনে অর্ডার করতে পারেন, কন্ডিশনে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। ঠিকানাটা কি? আমাদের ঠিকানা হচ্ছে 119 নবাবপুর। গুলিস্তান থেকে 2-3 মিনিট হাঁটলেই নবাবপুরের ভিতরে ব্র্যাক ব্যাংকের ঠিক উল্টা পাশে কার্বনের গলি, 119 নবাবপুর, দরদিদান এন্টারপ্রাইজ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।